খুলনার রূপসা নদীতে হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। এতে বিজয়ী হয় খুলনার ও 3টি নৌকা। এই প্রতিযোগিতা উপভোগ করতে নদীর পাড়ে সমবেত হয় হাজারো মানুষ। দেশীয় সংস্কৃতিকে ধরে রাখতে জেলা প্রশাসনকে সহযোগিতা করেছে মোবাইল কোম্পানি গ্রামীণফোন। খুলনা প্রতিনিধি মল্লিক সুধাংশুর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট দেখুন। খুলনার রূপসা নদীতে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। 3টি দলে ভাগ হয়ে মোট 24টি নৌকা এই প্রতিযোগিতায় অংশ নেয়। বড় মাঝারি ছোট দলের মধ্যে সবাইকে টপকিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে খুলনার 3টি নৌকা। রূপসার দুই পাড়ে এই সময় হাজার হাজার মানুষ এই প্রতিযোগিতা উপভোগ করেন। অনেক ভালো লাগে, লাখো জনতার ভিড়ে এই যে ঘুরতে আসছি। এই আয়োজনের মধ্যে দিয়ে খুলনার মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়। আমরা অনেক গর্বিত যে আমরা এত বড় একটা আয়োজনের সাথে থাকতে পেরেছি। নতুন প্রজন্ম যেন দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে আরো ভালো করে জানতে পারে, সেই কারণেই এই প্রতিযোগিতা আয়োজন করা হয়। এর আগে নগরীর কাস্টমঘাট এলাকায় দুপুরে খুলনার মেয়র তালুকদার আব্দুল খালেক প্রতিযোগিতার উদ্বোধন করেন। বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতি বছরই আয়োজন করা হোক, এমনটাই দাবি খুলনাবাসীর। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।